আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশন। আমরা এখন বসে পড়েছি ট্রেনে, বসে এখন মশলা চা নিয়ে বসেছি, খুব চা খেতে ইচ্ছে করছে। একের পর এক স্টেশনকে পেছনে ফেলে এগিয়ে চলেছি সামনের দিকে। ওয়েলকাম মাই চ্যানেল মাই লাইফ মাই ড্রিমস অ্যান্ড স্মাইল অলওয়েজ। আর আমি হলাম সুস্মিতা। আজকে আবার একটা সুন্দর দুপুরে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে অনেক কিছু। তো চলুন কি কি শেয়ার করব সেগুলো দেখে নেওয়ার আগে, জেনে নেওয়ার আগে শুরু করা যাক আজকের এই দিনটা। আজকেও সারাটা দিন আপনাদের সাথে শেয়ার করব এবং কালকেও সারাটা দিন আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমরা যাচ্ছি কিন্তু মন্দারমণি দুদিনের ট্যুরে। যেই গ্রুপটার সাথে চেনা জানা, যে গ্রুপটার সাথে আমরা সব জায়গায় বেড়াতে যাই, সেই গ্রুপটাকে সঙ্গে নিয়েই আমরা আজকে বেরিয়ে পড়বো। আমাদের ডেস্টিনেশন হলো মন্দারমণি, আগেই বললাম। তো চলুন, জানি দারুণ মজা হতে চলেছে। অনেক দিন পর সমুদ্রে যাব, মানে লাস্ট মনে আমরা পুরী থেকেই ঘুরে এসেছিলাম, তাও 1 বছরের বেশি হয়েই গেছে। তো চলুন আজকে আবার যাওয়া যাক। যদিও পুরীর সমুদ্র আর মন্দারমণির সমুদ্রের মধ্যে অনেকটাই ডিফারেন্স, কিন্তু তবুও সমুদ্র তো, আর ঘুরতে যাওয়া মানেই আনন্দ, আর ঘুরতে যেতেই যাওয়া মানেই সুস্মিতা খুব ভালো লাগে। মন মেজাজ সব কিছু ভালো হয়ে যায়, শরীর ভালো হয়ে যায়। আর আমাকে দেখে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে, ভালো হয়ে যাবে শরীরও, মনটাও ভালো হয়ে যাবে। তো চলুন বেরিয়ে পড়া যাক। আর ভিডিওগুলোকে অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখনও পর্যন্ত ভাবছেন চ্যানেলটাকে কি সাবস্ক্রাইব করা যায় কি না, আর না ভেবে এবার সাবস্ক্রাইব করেই নিন। তো চলুন বেরিয়ে পড়া যাক। আমরা যাচ্ছি এবারে কিন্তু ট্রেনে। ট্রেনটা হচ্ছে হাওড়া থেকে, ট্রেনটা হচ্ছে 2:20। তো এখন বেরিয়ে পড়বো। এখন ঘড়িতে টাইম হয়েছে 12:30। চলুন, উবের বুক করছে অভিষেক, বেরিয়ে পড়া যাক। আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশন। আমরা এখন পৌঁছে গেছি হাওড়া স্টেশন, আর আমরা এখন ওয়েট করছি আমাদের বাদবাকি গ্রুপটার জন্য। তো সবাই আছে অন দ্য ওয়ে। আমরা একটু তাড়াতাড়ি আসি সব জায়গায়, বিশেষ করে ট্রেনের ব্যাপারে আমরা একদমই চান্স নিই না। আমাদের ট্রেনের নাম হচ্ছে কান্ডারি এক্সপ্রেস, আর আমরা যেখানে নামবো সেই স্টেশনটার নাম হচ্ছে কাথি স্টেশন। সেখান থেকে নেমে আমাদের জন্য হোটেল থেকে গাড়ি পাঠিয়ে দেবে। তো আমরা সেই গাড়িতে করে তারপর চলে যাবো সোজা হোটেল। আর ট্রেনের টাইম হচ্ছে 2:25। তো দেখা যাক কতক্ষণে কি পৌঁছোই। যদি ট্রেন লেট করে তাহলে আবার লেট হবে, না হলে হয়তো ঠিকঠাক টাইমেই মোটামুটি পৌঁছে যাব। ট্রেন যতই জোরে ছুটছে, সমুদ্র দেখার ইচ্ছেটা কিন্তু ততই বেড়ে চলেছে। এরকম উইন্ডো সিটে বসে ট্রেন যে ছুটে চলেছে, ঠিক তার অপোজিটে গাছ বাড়ি ছুটে চলেছে, দেখতে কিন্তু দারুণ লাগে। চলুন এই দৃশ্যকে উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই।
বাইরে দেখতে দেখতে আমাদের বেশ ভালোই খিদে পেয়ে গেছিলো, কারণ আমরা আজকে লাঞ্চ করেছিলাম প্রায় 11:30টার সময়। সেই জন্য এখন খিদে পেয়ে গেছিলো, অল্প একটু খাওয়া দাওয়া করে এখন বসে আছি আর আমরা বাইরের দৃশ্যটাকে করছি এনজয়। আর আশা করছি আপনারাও আমার ভিডিও দেখে কিন্তু এনজয় করতে পারছেন বাড়ি বসে। আমার এখন চলছে পাঠান সিনেমা দেখা মোবাইলের উপরে। আর এই যে একজন বসে রয়েছে, বাড়িতে হলে এতক্ষণে কখন ঘুম হয়ে যেত। যে যার জার্নিটাকে তার মতন করে এনজয় করছি। আমরা এখন পৌঁছে গেছি কাঁথি স্টেশন। আর এই যে স্টেশন একদম ফাঁকাই, খুব একটা লোকজন নেই। তো আমরা এখন এখানে ওয়েট করছি সবাই এলে, তারপর এখান থেকে যাব হোটেলের দিকে। হোটেল থেকে পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য অটো, এই দুটো অটোতে করে আমরা যাব এখন হোটেল। আমরা এখন পৌঁছে গেছি হোটেল হিন্দুস্তানে, এই জাস্ট নামলাম, এবার যাব রুমে। এই হচ্ছে আমাদের হোটেলটা। আর এই রাত্রিবেলা এখন কিছু দেখানো যাবে না, তো কালকে সকালে পুরো ভিউটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমাদের রুম নাম্বার হচ্ছে 410, যেটা ফার্স্ট ফ্লোরে। তো রুমের মধ্যে এন্ট্রি করে ফেলেছি। এন্ট্রি করার পরে যেটা সবার প্রথমে চোখে পড়লো, টিভি ক্যাবিনেট, তার সঙ্গে রয়েছে কিছু টয়লেটারিস। আর তার মধ্যে 3 জনেরই মোটামুটি দেওয়া ছিল ব্রাশ, পেস্ট, সাবান, শ্যাম্পু। তারপরেই রয়েছে ব্যালকনি, যেটা অন্ধকারে আর দেখাচ্ছি না। তারপরেই রয়েছে একটা ছোট্ট সোফা। তারপরেই রয়েছে ড্রেসিং টেবিল, এবং ড্রেসিং টেবিলের নিচে রয়েছে মিনি ফ্রিজ। ড্রেসিং টেবিলের উপর রয়েছে টি জাংশন উইথ কেটল। তারপরে একটা রয়েছে সুন্দর নিট অ্যান্ড ক্লিন বিছানা, যেটা মেন দরকার। আর তারপরে রয়েছে একটা ছোট্ট ওয়ার্ড্রপ আর একটা টি টেবিল। এই আমরা যাচ্ছি বিচের ধারে, আর এই হচ্ছে রাতের বিচ। সমুদ্রের আওয়াজ কিন্তু এখান থেকেই শোনা যাচ্ছে। আর এই যে একজন, আর এই যে আমাদের আওয়াজ কিন্তু এখান থেকেই শোনা যাচ্ছে। এই যে আমাদের হোটেল, এখান থেকে আমরা এন্ট্রান্স করেছি হোটেলে। আর এই যে হোটেল, আর এই যে রাস্তাটা সোজা চলে আসছে কিন্তু বিচে, খুব সুন্দর সাজানো। এখান থেকে কিন্তু আমরা আওয়াজটা পাচ্ছি। এখানে একটা দোলনাও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানটাতে। এই সাইডে আপনারা একটা দোলনা দেখতেই পাচ্ছেন। জানি না আপনারা ভিডিওতে কতটা আওয়াজটা পাচ্ছেন, আমরা কিন্তু ভালোই পাচ্ছি। এখন মাম্মার জন্য চলে এসছে হাক্কা নুডলস, আর ওটাই মনে হয় আছে চিকেন ললিপপ। যাই হোক, ও আগে খেয়ে নেবে, তারপরে আমাদেরটা অর্ডার দেওয়া হয়েছে, আসছে। এটা হচ্ছে জাস্ট স্ন্যাক্স সন্ধ্যের। আমাদের এখন জমাটি আসর কিন্তু বসে গেছে, তার আয়োজনই চলছে। মোটামুটি সবই এসে গেছে।
আমরা এখন চলে এসেছি রাতের ডিনার করতে রেস্টুরেন্টে। হ্যাঁ, রেস্টুরেন্টটা হচ্ছে এই যে, খারাপ নয়, মোটামুটি ঠিকঠাকই আছে। এই যে বসে পড়েছে আমাদের বাচ্চা পার্টি। আজকে আমাদের ডিনারে আছে চিকেন ভর্তা উইথ রুটি, একদম সিম্পল ডিনার। যেহেতু স্ন্যাক্সে আমাদের প্রচুর আজকে আইটেম, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমাদের এখন হয়ে গেছে ডিনারের টাইম, আমরা এখন ডিনার করে চলে যাবো শুতে। আজকের জন্য ব্লগটাকে এখানেই রাখছি। কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। দেখা হবে কালকে সকালে একটা ফ্রেশ ব্লগের সাথে আর সমুদ্রের বিচে। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।